এটা হচ্ছে সেমি অটোমেটিক ওয়াশিং মেশিন। এটা রয়েছে লয়েড কোম্পানির। লুকসটা আগে দেখুন। এই মেশিনটা রয়েছে 7 কেজির। সেমি অটোমেটিক কীভাবে কাজ করে সেটা আমি আপনাকে বলছি এখন। এটা রয়েছে টোটাল ফাংশনিংটা, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে ওয়াশ টাইমার রয়েছে, ওয়াশ সিলেক্টর রয়েছে, আর স্পিন টাইমার রয়েছে। এটা ইনলেট পাইপ, দুদিকে দুটো রয়েছে, একটা স্পিনের জন্য একটা ওয়াশের জন্য। কিভাবে ইউজ করবেন, এটা হচ্ছে ওয়াশ টাব। এখান থেকে জামা কাপড় দিতে হবে। এটাকে বলা হচ্ছে পালসেটার। এটা রোটেট করবে, এভাবে ঘুরে ঘুরে ওয়াশ করবে, ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরবে, ঘুরে ওয়াশ করবে। এখানে ডিটারজেন্ট দিয়ে দিবেন, কাপড় জামা দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনাকে এখান থেকে টাইমার চুজ করতে হবে কতক্ষণ আপনি কাপড়টা কাচতে চান। 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, 35 মিনিট পর্যন্ত টাইম আছে। সোকিং করার জন্য অপশান রয়েছে। এখান থেকে আপনি কী ধরনের কাপড় কাচতে চাইছেন সেটা চুজ করে নেবেন। নর্মাল যেগুলো রেগুলার ইউজ করি, বা আমাদের যেগুলো কটন, সিনথেটিক, সিল্ক, এইগুলোর জন্য। আর স্ট্রং হচ্ছে জিন্সের জন্য। এখানে ওয়াশ হয়ে যাওয়ার পরে, এই টাবে ওয়াশ হয়ে যাওয়ার পরে আপনাকে বের করে দিতে হবে এখানে স্পিনের জন্য, ড্রাই করার জন্য। এটা হচ্ছে ড্রায়ার টাব। ড্রায়ার টাবে আপনি কাপড় জামা দিয়ে দেওয়ার পরে এখান থেকে টাইমার চুজ করতে পারেন। এখানে আপনি 5 মিনিট পর্যন্ত ম্যাক্সিমাম টাইমার চুজ করতে পারেন। চুজ করার পরে যখন স্পিনটা হয়ে যাবে, বের করে আপনি রোদে দিয়ে দিলেন। দেওয়ার পরে শুকিয়ে যাবে। এটা পুরোটাই ফাইবার বডি ইউজ করছে, দেখতেই পাচ্ছেন। ওপরটা টপটা গ্লাস রয়েছে, গ্লাস টপ। 5 বছর ওয়ারেন্টি রয়েছে মোটরের উপরে, আর 2 বছর ফুল ওয়ারেন্টি।